হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমার কেনা ZD6 প্রো ড্রোন নিয়ে হাজির হলাম। এই ড্রোনের কিছু ভালো এবং খারাপ দিক সম্পর্কে আপনাদেরকে জানাবো। ইদানিং বাজারে কম বাজেটের মধ্যে এই ড্রোনটি খুব বিক্রি হচ্ছে। এই ড্রোনটি কেনার পরে আমি কি প্রবলেম ফেস করেছি তা আপনারা আমার এই ভিডিওতে দেখতে পারবেন, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। চলুন ড্রোনটি আনবক্সিং করি। আনবক্সিং করার পর আমি ড্রোনের সাথে যা পেলাম, ড্রোনের সাথে এক্সট্রা পাখা দিয়ে দেওয়া হয়েছে। দুটো ব্যাটারি পেয়েছি, একটি রিমোট, ব্যাটারি চার্জ দেওয়ার জন্য চার্জার কেবল, এই ভিডিওটি মূলত নিউ ব্লগার যারা কম বাজেটের মধ্যে ড্রোন কিনে ব্লগ করতে চাচ্ছেন তাদের জন্য। ZD6 Pro 4K ড্রোন, আসলে এটা 4K ড্রোন নাকি, এটার ক্যামেরা রেজুলেশন কেমন তা আপনারা আমার এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। চলুন আগে ড্রোনটি উড়াই। ড্রোনের সেটআপ মোটামুটি শেষ, এখন আমরা ড্রোনটি উড়াবো। এবার ZD6 Pro ড্রোনের ভালো এবং খারাপ দিক সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন প্রথমেই আমরা এটা ক্যামেরার রেজুলেশনটা দেখে নিই। প্রচুর বাতাস, ড্রোন ওড়াতেই কষ্ট হচ্ছে। 4K ড্রোন বলা হলেও এটা আসলে 4K ড্রোন না। ক্যামেরার রেজুলেশন 1080 তো পাওয়াই যায় না, 720 পাওয়া যাবে কিনা তাও সন্দেহ আছে। মাঝে মাঝেই ড্রোনের সাথে মোবাইলে কানেকশন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আর ক্যামেরার রেজুলেশন 4K কিনা আপনারা তো তা দেখতেই পাচ্ছেন। আমি যখন মার্কেট থেকে ড্রোনটি কিনেছিলাম তখন আর ক্যামেরাটা চেক করেছিলাম, তখন আসলে মার্কেটের লাইটিংয়ে ক্যামেরাটা ভালোই দেখা গিয়েছিল, কিন্তু যখনই আমি এটা বাইরে উড়ালাম ড্রোনটা তখন আসলে ক্যামেরাটা দেখা গেল এরকম। ড্রোনটি কেনার সময় ওনারা বলেছিল আমি ড্রোনটি 1.5 কিলোমিটার পর্যন্ত উড়াতে পারবো। 1/2 কিলোমিটার দূরে পাঠানোর পরেই ড্রোনের সাথে মোবাইলে কানেকশন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, তাই আমি আর 1/2 কিলোমিটারের বেশি দূরে নেইনি। তাই যারা 20K এর নিচে ড্রোন কিনবেন বুঝে শুনে কিনবেন। ধন্যবাদ সবাইকে।